তিনজন উড়ে দিলাম, হ্যাঁ দিলাম, ছেড়ে দিলাম। হ্যাঁ, ওকে মুক্ত করে দিলাম। যাও যাও। ওয়াই বালিদের উপর কমবে। হ্যাঁ বালিদের আর পাওটাকে ছাড়া একটা পাখি উদ্ধার করলাম আমরা। ধরছে না, মুরাদ ধরছে, কিন্তু আগে ধরছিল জামিল, কিন্তু এখন ধরছে মুরাদ। আমরা এখন পাখিটাকে মুক্ত করে দেব। ও ব্যথা পাইছি। ও পাখিটা কি নাম আমরা নিজেও জানি না, কিন্তু এই পাখিটা কি নাম, কোনো যদি ভিউয়ার্স আপনারা জানেন, কোনো ভাই পাখিটার নাম জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। পাখিটার নাম আমরা জানি না, দেখে মনে হচ্ছে অতিথি পাখি, অচেনা, একা। ওকে আমরা ছেড়ে দেব। আমরা তিনজন অনেক কষ্ট করে এই পাখিটাকে জাল থেকে ধরে এখন মুক্ত আকাশে উড়ে দিচ্ছি। তাহলে আমরা তিনজন উড়ে দিলাম, হ্যাঁ দিলাম, ছেড়ে দিলাম। হ্যাঁ, ওকে মুক্ত করে দিলাম। যাও যাও। ওয়াও চলে গেছে। আল্লাহর বাঁচাইছে। আয় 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 আয়। এসে কর, এসে কর। পড়ে গেল কিন্তু।